শোভাযাত্রার অন্য এক প্রান্তে রয়েছেন আমাদের সহকর্মী স্বস্তিকা সিংহ। আমরা তার সাথে সরাসরি যুক্ত হচ্ছি। স্বস্তিকা, আয়োজনের বিস্তারিত আমাদের জানাবেন। নববর্ষ আনন্দ শোভাযাত্রা কিন্তু ঠিক শুরু হয়েছে সকাল 9টায় এবং সকাল 9টায় শুরু হওয়ার পর কিন্তু ঠিক আমরা দেখেছি যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই যে আনন্দযাত্রা, এই আনন্দযাত্রায় কিন্তু অংশগ্রহণ করেছেন এবং আনন্দ উল্লাসের মধ্য দিয়ে কিন্তু এই যে যাত্রাটি হচ্ছে সেই যাত্রাটি কিন্তু এই মুহূর্তে শাহবাগের যে মোড়, সেই শাহবাগের মোড়ের এসে যাত্রাতে আছে এবং এটি কিন্তু চারুকলার অভিমুখের দিকে এখন এগিয়ে যাচ্ছে। আমি যদি আপনাকে একটু দেখাই যে এই যে বাংলা বর্ষকে বরণ করার যে এই আয়োজনে ঠিক আমরা এবার যে ভিন্ন মাত্রা দেখেছি, যেমন আমরা দেখেছি বিভিন্ন মোটিভের মধ্য দিয়ে ভিন্ন মাত্রা প্রদর্শন করা। ঠিক 24 পরবর্তী বাংলাদেশে 28টি জাতিগোষ্ঠী কিন্তু এইবার যে বর্ষবরণ, এই বর্ষবরণ এর পালনে কিন্তু অংশগ্রহণ করেছে এবং আমরা দেখেছি চাকমা, রাখাইন, সাঁওতালি, খাসিয়া, গারো সবাই কিন্তু তাদের নিজ নিজ সম্প্রদায়ের মধ্য দিয়ে তাদের নিজ নিজ সম্প্রদায়ের যে সংস্কৃতি রয়েছে, যে পোশাক রয়েছে, ঠিক সেইভাবেই সজ্জিত হয়ে কিন্তু এই বর্ষবরণ আয়োজনে এসেছে। আমরা দেখেছি সেই কুষ্টিয়া থেকে বাউল যারা রয়েছে সেই বাউলরা এসেছে, আবার পাশাপাশি কিন্তু আমরা দেখেছি যে যারা নারী খেলোয়াড়ের সদস্যরা রয়েছে তারা কিন্তু এবার আমরা দেখেছি যে এই বর্ষবরণ উৎসবে এসেছে। আবার যারা বিভিন্ন সংগঠনের কর্মের মধ্য দিয়ে বিভিন্নভাবে কিন্তু এই শোভাযাত্রায় আসলে আজকে অংশগ্রহণ করেছে এবং ঠিক এই শোভাযাত্রা সকাল 9টায় শুরু হওয়ার পর ঠিক সেভাবেই কিন্তু আনন্দের যে যাত্রা, সেই যাত্রাটি যাচ্ছে এবং এই যারা আগত রয়েছে তারা কিন্তু আসলে বলছেন যে এই যে আনন্দ শোভাযাত্রায় যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই যে যাত্রাটি হচ্ছে, এই যাত্রাটি আসলে আসল বাংলাদেশ, এই যাত্রাটি আসলে বাংলাদেশ, যে বাংলাদেশটি এতদিন পর্যন্ত ঠিক হারিয়ে গিয়েছিল। এখানে যারা আগতরা রয়েছেন তারা কিন্তু এমনটাই বলছেন। ঠিক এই আনন্দ শোভাযাত্রাটি কিন্তু এই মুহূর্তে আবার ঘুরে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আবার চারুকলার যে আঙিনা, সেই আঙিনার দিকে এগিয়ে যাচ্ছেন। এভাবেই এই যাত্রাটিকে কিন্তু সকলের চাওয়া, এভাবেই নতুন সূর্যোদয়ের সাথে সাথে এভাবেও বাংলাদেশ এগিয়ে যাবে। সুমনা, এই ছিল চারুকলা থেকে আমার কাছে সর্বশেষ। ধন্যবাদ স্বস্তিকা।